গুড মর্নিং ফ্রেন্ডস, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব বলছি, মোটোগুলো ব্লগিং সেটআপে গিয়ে বলছি তোমাদের। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:50। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি বেরোনোর উচিত ছিল আমার। তো যাই হোক, এই যে আমার মেয়েও চলে আসছে। এসো মা, এসো এসো। তো ক্যামেরা অন করলে ও সামনে চলে আসে। তো চলো বেরিয়ে মোটো ব্লগিং নিয়ে কথা হচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, টাটা টাটা করবে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব কোন্নগরে। কোন্নগরে আমার সাথে আজকে যাবে সুব্রতদা। আমরা দুজনেই যাচ্ছি মায়াপুর ইস্কন টেম্পল। অনেকটাই দেরি হয়ে গেছে, 15টার সময় বেরোবো ভেবেছিলাম, প্ল্যান ছিল ওটাই। 15টায় বেরোবো। আমার দিল রোড হয়ে কোন্নগর যেতে 15 মিনিট টাইম লাগবে। সুব্রতদা বেরিয়ে পড়েছে, ও 5 মিনিটে পৌঁছে যাবে। এবার আমার এখনও 15 মিনিট লাগবে, মানে 10 মিনিট ও দাঁড়িয়ে থাকবে। তো তাতেই রেগেও যাবে ছিল, কখন পৌঁছাবো কিছু বুঝতে পারছি না। এমনিতেই আমি মায়াপুর বাইক নিয়ে ফার্স্ট টাইম পৌঁছাবো। এর আগে ফ্যামিলির সাথে গেছিলাম 4 হুইলার নিয়ে, তো অনেকখানি সময় লেগেছিল। এখন ঘড়িতে বাজে 9:30। কোন্নগর থেকে যখন আমরা বেরোবো মায়াপুরের উদ্দেশ্যে সুব্রতদাকে নিয়ে, তখন আমি পারফেক্ট টাইমটা বলে দেবো। সেই হিসাব করে আমরা বুঝতে পারবো যে কতক্ষণে পৌঁছাচ্ছি, কত সময় লাগছে। আমার গাড়ির এই স্পিডোমিটারটা খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে ঘুরছি, পাচ্ছি না। তো যার জন্য আমি বুঝতেও পারছি না কত কিলোমিটার চলবে আর কত স্পিডে চলছি, কিছুই আমি বুঝতে পারবো না। সবটাই আইডিয়া করে চলতে হবে। আর যেহেতু কিলোমিটারটাও বুঝতে পারছি না, তাই আমি বলতে পারবো না যে আজকে আমার কতটা তেল খরচা হবে। এমনিতে এই গাড়িতে তেল সার্ভিস খুবই ভালো। আমি মোটামুটি 64-70 আমি পেয়েছি এই গাড়িতে। আর তারপর হিসাব করা হয়নি, অনেকে বলে নাকি তারও বেশি পেয়েছে, জানি না কতটা সত্যি, বাট আমার হিসাব করা হয়নি। আমি যেটুকুনি হিসাব করেছিলাম, আমি 64 আর 70 এই পেয়েছি। কোন্নগর ডালকুনি মোড়ে এসে গেছি, কিন্তু সিগন্যাল আছে, বাঁ দিকে ঘুরতে হবে। দেখি সুব্রতদা কোথায় দাঁড়িয়ে আছে। কটা বাজে এখন? তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, সুব্রতদাকে নিয়ে নিয়েছি, দেখা হয়ে গেছে আমাদের। এখন কোন্নগর পার ডানকুনি মোড় থেকে আমরা রওনা দিলাম। এখন বাজে কটা বাজে বললে? 9:44, মানে 9:45 বাজে। এবার দেখি কতক্ষণ টাইম লাগে। এমনি ম্যাপে দেখাচ্ছে শেরাফুলি থেকে 2 ঘন্টা 44 মিনিট মতো। তো তেল ভরিয়ে নিয়েছি, 500 টাকার ভরে নিয়েছি। 500 টাকার তেলে এই গাড়িতে এনাফ। তাছাড়া আমার গাড়িতে আরও তেল ছিল।
একটা দারুণ কেস হয়েছে। আমরা এখানে জাগুলিয়া ফ্লাইওভারে উঠেছি আর হঠাৎ এত বৃষ্টি, দেখো ভিজে গিয়ে আমাদের লাস্টে গেঞ্জি খুলে ফেলতে হয়েছে। পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি। এখানে দেখো পুরো রাস্তাটাই সব রেখে দিয়েছি, ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে, হেলমেট জুতো পরে সব ভিজে গেছে, খালি পায়ে রয়েছি এখন। আমরা এই দুজনে আছি, এই দুজনেই ভিজে গেছি, দুজনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। বাইরে বৃষ্টিও বিশাল হয়েছে, এই দেখো। এখন তাও একটু কমেছে, কিছুক্ষণ আগে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, মানে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। আর এমন জায়গায় বৃষ্টি শুরু হয়েছে রেইনকোট পরার মতো কোনো সুযোগ দেয়নি, ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। ভেজা ছাড়া আর কোনো উপায় নেই, পুরো ভিজে গেছি যখন, আর রেইনকোট পরে কি হবে ওই অবস্থা। ফ্লাইওভারটা অনেক বড়, আর নেবে এই একটা জায়গা পেয়েছি, এই জায়গাটা একটু ভালো পেয়েছি। এখানে দাঁড়িয়ে একটু জামাটা একটু শুকিয়ে নিই, দেখি গাটা শুকিয়ে গেছে, দেখি বৃষ্টি থামলে আবার বেরোবো। আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে পড়েছিলাম, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি কমে গেছিল কিন্তু পড়ছিল হালকা হালকা, কিন্তু সেই অবস্থা দিয়ে বেরিয়ে পড়েছি, জামা ভিজেছিল। এখন পুরো রাস্তা শুকিয়ে গেছে, বৃষ্টি আপনার মেঘলা করে রয়েছে, আর মোটামুটি আধা ঘন্টা টাইম লাগবে। মাঝে একটুখানি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটা ক্রিম পাউরুটি খেয়েছি, যেখানে দাঁড়িয়েছি সেখানে কিছু ছিলই না, বিস্কুট ছিল, আর বিস্কুট ভালো লাগছিল না। আমরা মায়াপুর পৌঁছেই গেছি, আর 15 মিনিট আছে। রাস্তায় ডাব দেখতে পেয়েছি, খেতে তো কিছু পাইনি, তাই এখন আপাতত ডাবই খাচ্ছি। 70 টাকা নিল, ডাবের জলটা মিষ্টি। আমরা দুজন মিলে এখন খাচ্ছি, ডাবের জল খাচ্ছি। চোখ মুখের অবস্থা খুবই খারাপ আছে, আর কি বলবো, ভিজে গেছি, তারপরেতে রোদ্দুর উঠেছে, সব আজকের রাইগে সবকিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। তো চলো ডাবের জলটা খেয়ে নিই, না ভালো লাগছে। এবার চলো ডাবের জলটা খেয়ে নিয়ে তবে মায়াপুর এবার চলো। ও আমার ভাই এখন সানগ্লাস পরে নিয়েছে, সানগ্লাস পরে আবার ডাবের জল খাচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেলাম মায়াপুর ইসকন টেম্পল। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, সত্যি সত্যি। আজকে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা এসেছি, ঝড় বৃষ্টি সবকিছু আজকে দেখে নিয়েছি। পুরো ভিজে গেছি, লাস্টে জামা গেঞ্জি খুলে শুকোতে হয়েছে রাস্তায়। তারপর কি আমরা পৌঁছালাম ইসকন পার্কিং, এদিকে পার্কিং। তো মন্দিরের ভেতর ঢুকে পড়েছি, তো ঢুকে কিছু ভিডিও করেছি, ছবি তুলে নিয়েছি। আর এখন মোটামুটি সবই বন্ধ, দুটো জমা রাখতে গেলাম, এখন বন্ধ আছে। খুলবে দেখাচ্ছে 3:20-তে। আর আমরা এদিকে এখন যাই দেখি, এদিকে গেছে, এখন গোশালাটা খুঁজছি, গোশালাটা কোথায় আছে বুঝতে পারছি না। এখানে টোটোকে জিজ্ঞাসা করছে গোশালা, এখন দেখি গোশালায় গিয়ে তবে করছি। ভাই বললো এদিকে, এখন দেখি পিছনে যাচ্ছি, চলো সবই ওর ভরসাই যাচ্ছি এখন। আমাকে সকালবেলা নিয়ে ভিজিয়ে দিয়েছে, পুরো স্নান করে গেছি একবার। তো তুমি একা ভিজেছো নাকি? আমরা দুজনেই তো ভিজেছি। আমি দেখছি বাড়ি যেতে গিয়ে আরেকবার স্নান আবার করতে হতে পারে। এখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আমাদের জোর খিদেও পেয়েছে, আমি জানি না গেলেই গলাকাটা দাম হতে পারে, তার জন্য দেখছি না আমরা প্ল্যান করেছি বাইরেই খেয়ে নেবো, বাইরে সস্তায় পুষ্টিকর খাবার দাবার আমরা খাওয়া দাওয়া করবো। এটা দিলে কোনো খাওয়ার জায়গা না, জানি না, ওখানে লেখা ছিল রেস্টুরেন্ট বলে লেখাও ছিল ওইদিকে, তো ওইদিকে আসে রেস্টুরেন্ট, হয়তো নাহলে লিখবে কেন। এটা হচ্ছে শ্রুতি ভবন, শোনার জায়গা। এই যে এটা হলো গোশালা, চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি আছে। ও ভাই, এখানে কি বড় বড় গরু, আর গরুগুলো সেই মারাত্মক লেভেল এসছে। এই দেখো এখানে কতগুলো আছে, দেখেছো?
বিশাল বড় বড়, এত বড় বড় গরু দেখিনি কিন্তু, তাই না? হ্যাঁ। আর সিং, ওইটার সিংটা দেখেছো? এইখানে এইটারও সিংটা দেখো, একটা বড় ষাঁড় আছে। চলো তোমাদেরকে দেখাই ষাঁড়টাকে। এই একটা বড়, এরও সিংটা ছোট আছে। না তাহলে ছোট আছে। এখানে একটা গরু নর্মাল সিং দেখো। মন্দির থেকে বেরিয়ে মন্দিরের উল্টো দিকে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে রাধা গোবিন্দের ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো এই আমরা ভেজ বিরিয়ানি নিয়ে নিয়েছি, যোগ খিদে পেয়েছিল। এবার দেখি কেমন, খেতে কেমন, টেস্ট কেমন, ভালো খেয়ে দেখি নিয়ে এবার। ভালো, ফুলকপি আছে, পনির আছে, ছোট ছোট সয়াবিনও আছে। এই যে মন্দিরের ভেতর থেকে ঘুরে আসার পর এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম, মহাপ্রভুর প্রসাদ। আমরা দুজনেই নিয়ে নিয়েছি, আমি একটা নিয়েছি, সুব্রত একটা নিয়েছে প্রসাদ। দু রকমের কেক আছে, গজা আছে, খাজা আছে, এগুলো আছে। বাড়িতে সবাইকে তো দিতে হবে, আমরা পুজো তো আজকে দিতে পারিনি, কিন্তু মহাপ্রভুর প্রসাদটা নিয়ে নিয়েছি। আমরা বেরিয়ে পড়লাম, আমাদের কিছু কেনাকাটিও করেছি। আমার মেয়ের জন্য একটা জামা কিনলাম, আর সুব্রতদা ওর মেয়ের জন্য একটা জামা কিনেছে। তো আমরা আবার আসবো, এবার ফ্যামিলি নিয়ে আসবো। কিন্তু কথা হচ্ছে এবার ফ্যামিলি নিয়ে এলে বাইক নিয়ে আসা যাবে না, ট্রেনে বাসে আসতে হবে। তো বাইক নিয়েও আমি আর একবার আসবো, তখন ভালো করে, তখন ভোরবেলা বেরোবো, দিয়ে পুরো ইস্কনটা ভালো করে ঘুরবো। আজকে যেমন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরটা ঘোরা হলো না, অনেকটাই দেরি হয়ে গেছিলো, ফিরতেও হবে। আমার তো এখানে দারুণ লাগলো, বিশেষ করে এই আমাদের চারাপুলি থেকে মায়াপুর আসার পথের রাস্তা খুব সুন্দর। অফ রোড আমি কিছুই পাইনি, দারুণ। খালি একটাই হয়েছে, বৃষ্টিতে ভিজে গেছিলাম, সেটাও ভালো লেগেছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আমি যতবারই বেরোই ততবারই তো শুকনো ভালোভাবেই বেরোচ্ছি, বেরিয়ে চলে আসছি। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, যে হাফ রাস্তা পৌঁছায়নি সেখানে পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। খালি ব্যাগে রেনকোটটা ছিল বলে ব্যাগটা বেঁচে গেছে। আমার গ্লাভসটা পুরো ভিজে গেছে, তার জন্য আর গ্লাভসটা পরতে পারিনি, গ্লাভসটা ব্যাগে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এবার দুপুরবেলা তো খাওয়া দাওয়া ওখানেই করলাম, যেটা বললাম ভেজ বিরিয়ানি। বিরিয়ানিটার কোয়ালিটি খুব সুন্দর ছিল। এই হলো সেই বড় জাগুলিয়া ব্রিজ, যে ব্রিজে আসার সময় আমরা পুরো ভিজে গেছি। মানে এমন বৃষ্টি এসছে যে রেনকোট পরবো সেটা সুযোগ পর্যন্ত আমাদেরকে দেয়নি, পুরো ভিজে দিয়েছি আমাদের। আর আমার হেলমেটের ওপরে একটুখানি জায়গা আছে যেখানে হাওয়া পাস করার একটা ভেন্টিলেশন মতন করা রয়েছে, তো সেটা খোলা ছিল, বুঝতে পারিনি। ওখানেও ভেতর থেকে পুরো হেলমেটটাও পুরো ভিজে গেছিলো, আমার মাথা মাথা সব ভিজে গেছিলো। তারপরে তো দেখলেই তোমরা যে আমার গেঞ্জিটাকে তুলে স্যান্ডো গেঞ্জি পরে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, নাহলে উপায় ছিল না। আর এই ব্রিজটা অনেক লং, আমি তো ভাবছি যে কখন ব্রিজ থেকে নামবো আর সাইডে কোথাও দাঁড়াবো, আর ব্রিজটা শেষ হওয়ার নামই নেয় না। পথ যত দীর্ঘই হোক, ক্লান্তি একদিন শেষ হয়, কিন্তু যে শান্তি হৃদয় ছুঁয়ে যায় তার স্মৃতি সারা জীবন থেকে যায়। আজকের রাইড এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর দ্য রাইডিং বিশালকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
সামনে আরও অনেক নতুন রাইড আর অ্যাডভেঞ্চার নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।